হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই আকর্ষণীয় কালার গোল্ডেনের বাহার একটা ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর আজকে সবাই বলতেছিল যে ভাই, সবাই তো আমরা বলি যে ব্ল্যাক অফ হোয়াইট ইউজ করে ভাই ফেড আপ। বর্তমানে নতুন একটা কালার ডিজাইন নিয়ে আসেন আপনারা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আপনাদের যে গোল্ডেনের যে বাহার 4 পাকা 5 পাকা ফ্যান নিয়ে আসলাম। আর খুবই চমৎকার একটা ফ্যান, যেমন আপনার বাতাস পাবেন স্মুথ ঠান্ডা। অ্যালুমিনিয়ামের পাখা, 100% কপার মোটর যেটাকে বলা হয়। আমি আপনাদের একটা করে দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার 5 পাকা। 5 পাকার মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান। দেখেন ভিউয়ার্স, পাকাটা পাবেন ফুল পাকাটা হচ্ছে অ্যালুমিনিয়াম। দেখেন বাতাসের স্পিড যে মানে স্মুথ ঠান্ডা বাতাস। স্মুথ ঠান্ডা বাতাসের মধ্যে সবচেয়ে রাজকীয় ফ্যান যেটাকে বলা হয় সেটা হচ্ছে রাজকীয় ফ্যান। আপনার গোল্ডেন কালারের মধ্যে রাজকীয় ফ্যান দেখেন, মানে এত সুন্দর যখন ঘুরবে মানে দেখবেন যে কতটা রাজকীয় লাগে ঘরের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবাই অফ হোয়াইট ব্ল্যাক তো ইউজ করে সেই আছে। আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু আপনার গোল্ডেনের মধ্যে কারো কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা কারো কাজ করা। আর হচ্ছে বডিটা দেখেন, যখন 4-5 পাকাটা যখন ঘুরবে খুবই চমৎকার একটা ফ্যান লাগবে। দেখেন এই যে দেখেন এতটা স্মুথ লাগবে, মানে কি বলবো যে রাজকীয় ফ্যান। দেখেন এত সুন্দর, দেখেন ঘুরবে যখন পুরো ফুল পাকাটা। এটা হচ্ছে আপনার 5 পাকা ডিজাইনের মধ্যে পড়বে, গোল্ডেন কালারের মধ্যে 5 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান, যেটা রাজকীয়। এটা হচ্ছে আপনার 4 পাকা। 4 পাকার মধ্যে রাজকীয় ফ্যান, গোল্ডেন কাজ করা। গোল্ডেন কাজ করার মধ্যে আপনারা দেখেন খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন, যদি আপনার ঘুরে সে ফ্যান লাগে আপনার, যেটাকে বলা হয় যে রাজকীয়। দেখেন গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কাজ করে। এটার মডেল নাম্বার হচ্ছে ইম্পেরিয়াল। এটার মডেল নাম্বার হচ্ছে ইম্পেরিয়াল। এটার মডেল নাম্বার হচ্ছে স্টর্ম। আর এটা হচ্ছে রিগেল প্লাস। আপনি রিগেল প্লাসের মধ্যে পেয়ে যাবেন একটু বডিটা ছোটোর মধ্যে, মানে দামটাও একটু কমের মধ্যে পাকিস্তানি ফ্যান, যেটাকে বলে 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে খুবই চমৎকার একটা ফ্যান, মানে গোল্ডেন কালারের মধ্যে। যেমন এটা কারো কাজ করা নাই, সেটা হচ্ছে দেখেন এই যে এই সাইডটা কিন্তু কারো কাজ করা নেই। এটা হচ্ছে আপনার রিগেল প্লাস। এটা হচ্ছে রিগেল প্লাস। এটা হচ্ছে আপনার ইম্পেরিয়াল। এটা হচ্ছে স্টর্ম। 5 পাকা 4 পাকা 4 পাকা, এতটা সুন্দর। যেমন আপনার 100% কপার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 5 পাকার মধ্যে 3টা কালার হয়। একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর 2022-এ যে সবচেয়ে রাজকীয় কালার বলা হয় গোল্ডেন কালার। এটা দেখেন আপনার 100% কপার। এই যে 100% কপার আপনি দেখেন, 100% কপার উইথ গ্যারান্টি। মডেল নাম্বারটা হচ্ছে স্টর্ম, পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান। আর অরিজিনাল কীভাবে চিনবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তারপর হচ্ছে এটা যেমন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার রিগেল প্লাস। এই যে রিগেল প্লাসের দেখেন 100% কপার উইথ গ্যারান্টি, রিগেল প্লাস, মডেল নাম্বার মেড ইন পাকিস্তান। এই যে মেড ইন পাকিস্তান, এই যে দেখেন রিগেল প্লাস। আর 2022-এর সবচেয়ে নতুন 4 পাকার মধ্যে ডিজাইনেবলের মধ্যে ইম্পেরিয়াল, যেটা গোল্ডেন কাজ করা থাকে। মডেল নাম্বার হচ্ছে ইম্পেরিয়াল, 100% কপার উইথ গ্যারান্টি, মেড ইন পাকিস্তান, পাক পাঞ্জাব সুপার। আর আরেকটা জিনিস হচ্ছে, যেমন অনেকে বলে যাবে সব কিছু তো বলা হয় না, একটা আরপিএম বলা হয় না। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা আরপিএম আপনাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা পাওয়ার ওয়াট খাবে মাত্র 95 ওয়াট, আর ম্যাক্সিমাম এয়ার ডেলিভারি দিবে 325। আরেকটা সবচেয়ে মজার বিষয় কি জানেন? সবচেয়ে মজার বিষয়টা আরপিএমটা কত। অনেকে পরিষ্কার ভাই 325 আরপিএম, 320 আরপিএম, 340 আরপিএম, এরপরে কিন্তু কোনো ফ্যান আসে না। আর এটার আরেকটা কথা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর, প্রত্যেকটা ডাবল বেয়ারিংয়ের মোটর। এটা আরপিএম হচ্ছে দেখেন 365 আরপিএম। এই যে দেখেন হাই স্পিড 5 মানে 365 আরপিএম। 365 আরপিএম আপনার বাতাস পাবেন স্মুথ ঠান্ডা। সর্বপ্রথম বাংলাদেশে পাক পাঞ্জাব নিয়ে আসলো 365 আরপিএমের ফ্যান। মানে এত
এত হাই স্পিডের ফ্যান, যেটাকে বলা যে বাতাস, মনের মতো বাতাস হতে হবে, যেটা আপনার পাক পাঞ্জাবের সুপার। আর আপনাদেরকে আমি অরিজিনালটা আপনাদের রেখে দেখাই দিচ্ছি। এই যে অরিজিনালটা কীভাবে চিনবেন, অনেকে বলে যে ভাইয়া হয়তো আপনার পাকিস্তান থাকে আর জয়েন্ট ভেঞ্চারি থাকে, সেগুলো না। আমি আজকে আপনাদের কীভাবে অরিজিনালটা নেবেন সেটাও আমি দেখাই দেবো, আর 2022-এর কিনা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখেন, আমি 2022-এ যে দেখেন, এই যে সর্বপ্রথম আমি দেখাচ্ছি আপনার মেড ইন পাকিস্তান, একবারে খোদাই করে, দেখেন কোনো স্টিকার না কিন্তু, এই যে খোদাই করে লেখা, এই যে 2022, এই যে খোদাই করা 100% কপার, 100% কপারের মধ্যে আপনি পেয়ে যাবেন স্মুথ ঠান্ডা বাতাস। আর 100% কপারের জন্য বাতাসটা পাবেন স্মুথ ঠান্ডা। এগুলো হচ্ছে আপনার ডাবল ব্যারিংয়ের মোটর। এই যে এটাও আপনার সেম জিনিস আছে, দেখেন 2022 মেড ইন পাকিস্তান 100% কপার, এটাও কিন্তু ডাবল বেয়ারিংয়ের মোটর, এটাও ডাবল বেয়ারিংয়ের মোটর। এটার মডেল নাম্বার হচ্ছে রিগেল প্লাস, 100% কপার, 2022 মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি খোদাই করে দেখে নেবেন, যদি অরিজিনাল প্রোডাক্ট হয় প্রত্যেকটা প্রোডাক্টে আপনার খোদাই করা থাকবে। আর একটা যে সবচেয়ে বড় কথা যে 2022-এর মধ্যে 365 আরপিএম কীভাবে নিয়ে আসলো। সিঙ্গেল বেয়ারিংয়ের মোটরের মধ্যে থাকে হচ্ছে আপনার 325 আরপিএম, 340 আরপিএম, আর এটা 365 আরপিএম ফ্যান নিয়ে আসলো পাক পাঞ্জাব ডাবল বেয়ারিংয়ের সিলিং ফ্যান। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412, ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে বর্তমানে যে ওয়ারেন্টি অ্যান্ড প্রাইসটা, কারণ বর্তমানে সব প্রোডাক্টের মধ্যে কিন্তু সব জিনিসের দাম বাড়ছে। তো প্রাইসটার আগে বলে দিই, পাখাটাও আমি আপনাদেরকে একটু দেখাই দিই। প্রাইস দেওয়ার আগে বলে দিচ্ছি, ফুল পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না, রাজকীয় ফ্যানের মধ্যে ডিজাইনটাও পাবেন পান পাতা। আরেকটা জিনিস ছিল যে আগে যেমন অন্যান্য কোম্পানির মধ্যে যেমন আপনার ছিল গাম লাগানোর সিস্টেম, সেইটা এখন কিন্তু সেই দিন চলে গেছে। এখন প্রত্যেকটাতে আপনার স্ক্রু সিস্টেম, যেগুলো 20 বছর আপনার কোনো সমস্যা হবে না। একবারই যতদিন পাখা থাকবে ফ্যান থাকবে ততদিন আপনার ডিজাইন থাকবে। আগে কিন্তু গাম লাগাইতে উঠবে, ফ্যান ঘুরতো, মধ্যে দিয়ে পাখা জ্বললে পড়তো, এই জিনিসটা এটার মধ্যে হবে না। ফুল পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা। আরেকটা জিনিসের সবচেয়ে বাতাসটা বেশি পাওয়ার একটা কারণ আছে, এটা হচ্ছে আপনার ফুল চাক্কু পাখা। এই চাক্কু পাকার কারণে কিন্তু বাতাসটা স্মুথ ঠান্ডা বাতাস পাবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ফুল চাক্কু পাখাটা, এই যে দেখেন। আর ডিজাইনটা খুবই চমৎকার একটা ফ্যান, গোল্ডেন কালারের মধ্যে রাজকীয় ফ্যান যেটাকে বলা হয়, সেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে 4 পাখা 5 পাখা। এখন বলি যে প্রাইস আর ওয়ারেন্টিটা, এটা ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম ওয়ারেন্টি, যেটাকে বলে লাইফ, যত দিন আনতে পারবেন। তারপর অনেকে বলবে লাইফ টাইম কত দিন, আপনি 20 বছর যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং করে দেবে কোম্পানি, 20 বছর যেই কোনো সমস্যা। আর বর্তমানে প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বর্তমানে প্রাইস পড়বে এটা হচ্ছে 9,800 টাকা। 9,800 টাকার মধ্যে 5 ব্লেডের মধ্যে পেয়ে যাবেন আপনি। মডেল নাম্বার হচ্ছে স্টম ইম্পিরিয়াল, এটা হচ্ছে মডেল নাম্বার স্টম, ডাবল বেয়ারিংয়ের মোটর, গোল্ডেন কাজ করা, 8,500 টাকা। আপনি 8,500 টাকার মধ্যে পেয়ে যাবেন ইম্পিরিয়াল মডেলটা। আর যেটা রিগেল প্লাস, এটা একটু বডিটা একটু ছোটোর মধ্যে, সবাই তো আর বাজেটে হয় না তেমন একটা, তো গোল্ডেন কালার মধ্যে সবারই তো একটা ইচ্ছা থাকে, সেই ইচ্ছার মধ্যে পাক পাঞ্জাবও নিয়ে আসলো একটু কমের মধ্যে। এটা পাবেন আপনি 7,200 টাকা। 7,200 টাকার মধ্যে আপনি রিগেল প্লাসটা পেয়ে যাবেন। ইম্পিরিয়াল পাবেন হচ্ছে আপনার 8,500 টাকা। আর 9,800 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার পাক পাঞ্জাব সুপার স্টম মডেল। এটার ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর, আর প্রত্যেকটি হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। আর যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412, ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। এটার সাথে আবার একটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অরিজিনাল পাকিস্তানি রেগুলেটরটা পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি একটা রেগুলেটর পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে আপনি রেগুলেটর পেয়ে যাবেন।
100% কপারের মধ্যে সবগুলো আপনি দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল আরেকটা জিনিস হচ্ছে আপনাদেরকে বলে যে বিদেশে আমাদের যারা বিদেশ বাইরে থাকেন তারা বলে যে ভাই এখন তো সব জায়গায় আমাদের দেশ বলেন বাইরের দেশে বলেন যে ফ্যান দিয়ে কি রিমোট দিলে চলে। হ্যাঁ, সেই ব্যবস্থা আপনাদের জন্য করে নিয়ে আসলো রিমোট কন্ট্রোল ফ্যান। আপনার যে প্রাইসগুলো বলছিলাম সেই প্রাইসের সাথে অ্যাড হবে মাত্র 1500 টাকা। 1500 টাকাতে তার বিনিময়ে পেয়ে যাবেন আপনি 2টা লাইট একটা ফ্যান। 2টা লাইট একটা ফ্যানের মধ্যে আপনি পেয়ে যাবেন জাস্ট সবগুলোর প্রাইস যেগুলো থাকবে ওগুলো আছে। আর সাথে যদি আপনি রিমোট নিতে চান সেক্ষেত্রে 1500 টাকা যোগ হবে। এবার আপনি যে রিগেল প্লাস নেন, ইম্পেরিয়াল নেন, স্টর্ম নেন, গোল্ডেন কালারের মধ্যে আপনি ডাবল ব্যারিংয়ের সাথে এগুলো প্রত্যেকটারই রিমোট আপনি ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা সবগুলো আমি দেখিয়ে দিলাম অ্যালুমিনিয়াম পাকা, সেটাও আপনাদের বলে দিলাম কীভাবে চিনবে সেটাও আমি বলে দিলাম। আর এটার সাথে যেটা পেয়ে যাবেন সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে ঢাকা আমাদের বর্তমানে যে ভাইয়েরা বলেন যে সবই আমাদের ঢাকার বাইরে বলেন বিদেশ বলেন, যারা এগুলো নিতে চান তাদের জন্য একটা ইয়ে করে দিচ্ছি আমরা ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হচ্ছে হোম ডেলিভারি দিই। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে। আপনার যদি ধরেন 10,000 টাকাটা পেমেন্ট হয় সেক্ষেত্রে আপনার 2,000 টাকা বা 1,000 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আপনার মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের, পৌঁছানোর বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের প্রোডাক্ট মনে করেন আমরা যা করা সব আপনাকে বাসায় পৌঁছিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।